তো আলহামদুলিল্লাহ আজকে ৩-৪ দিন থেকে গ্যারেজে আছি। তো গ্যারেজে আসার পরে মূলত উদ্দেশ্যটা হচ্ছে গাড়িগুলো ঠিকঠাক করে তারপর সাইডে নেওয়ার। তো আলহামদুলিল্লাহ আমার গাড়িটা চেকিং চলতেছে, মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে। আর বিশেষ করে এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে সুইং মোটরে একটু তেল গামে। সো মেবি একটু চালাই আছে, একটা করতেছি কেমন গামে, গিয়ার অয়েল নাকি হাইড্রোলিক সব কিছু দেখতেছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে গাড়ির আর একটু কাজ আছে, সেন্টেনের কাজ আছে, এগুলো সম্পূর্ণ হলে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমরা বেরিয়ে পড়বো কাজের উদ্দেশ্যে। তো সকল অপারেটর ভাইদের জন্য নতুন সিজনের শুভেচ্ছা। সবাই যার যার মতন করে গাড়ি রেডি করে ইনশাল্লাহ খুব শিগগিরই গ্যারেজ থেকে বের হবো। সো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।